হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমাদের আজকের বিষয় সব পাখির ইংরেজি নাম। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। কাক এর ইংরেজি নাম হচ্ছে ক্রো। ক্রো ক্রো। ঘুঘু এর ইংরেজি নাম হচ্ছে ডাভ। ডাভ ডাভ। ঈগল এর ইংরেজি নাম হচ্ছে ঈগল। ঈগল ঈগল। উট পাখি এর ইংরেজি নাম হচ্ছে অস্ট্রিচ। অস্ট্রিচ অস্ট্রিচ। চড়ুই এর ইংরেজি নাম হচ্ছে স্প্যারো। স্প্যারো স্প্যারো। চিল এর ইংরেজি নাম হচ্ছে কাইট। কাইট কাইট। দোয়েল এর ইংরেজি নাম হচ্ছে মেকপাই রবিন। মেকপাই রবিন মেকপাই রবিন। তোতা পাখি এর ইংরেজি নাম হচ্ছে প্যারট। প্যারট প্যারট। টিয়া পাখি এর ইংরেজি নাম হচ্ছে প্যারাকিট। প্যারাকিট প্যারাকিট। বক এর ইংরেজি নাম হচ্ছে হেরন। হেরন হেরন। গাংচিল এর ইংরেজি নাম হচ্ছে সিগাল। সিগাল সিগাল। বাবুই এর ইংরেজি নাম হচ্ছে সোয়ালো। সোয়ালো সোয়ালো। ময়ূর এর ইংরেজি নাম হচ্ছে পিকক। পিকক পিকক। বাদুড় এর ইংরেজি নাম হচ্ছে ব্যাট। ব্যাট ব্যাট। মাছরাঙা এর ইংরেজি নাম হচ্ছে কিংফিশার। কিংফিশার কিংফিশার। বাজ পাখি এর ইংরেজি নাম হচ্ছে হক। হক হক। পায়রা এর ইংরেজি নাম হচ্ছে পিজন। পিজন পিজন। পেঁচা এর ইংরেজি নাম হচ্ছে আল। আল আল। পানকৌড়ি এর ইংরেজি নাম হচ্ছে প্যালিকান। প্যালিকান প্যালিকান। বুলবুলি এর ইংরেজি নাম হচ্ছে নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল নাইটিঙ্গেল। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করো।